হ্যালো বন্ধুরা, স্বাগতম ডেইলি হেলথের নতুন আরও একটা ভিডিওতে। আজ আপনাদের জানাবো আপনার ছোট্ট সোনামণির জ্বর ঠান্ডাজনিত সমস্যা হলে কি করণীয়। চলুন দেরি না করে মূল ভিডিওতে চলে যাই। ও হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আপনার ছোট্ট সোনামণিকে সুস্থ রাখুন। এই সময় পরিবারের কোনো সদস্যের জ্বর হলে কম বেশি সবাই উদ্বিগ্ন হয়ে পড়েছেন। আর জ্বরে আক্রান্ত সে সদস্য যদি শিশু হয়ে থাকে তাহলে তো কোনো কথাই নেই। করোনার মহামারীর সময় কোনো শিশুর জ্বর হলে করোনার আশঙ্কা সহ নানা আতঙ্কে ভর করছে। ডেঙ্গু সংক্রমণ ঊর্ধ্বগতির করোনার পাশাপাশি ডেঙ্গুর আশঙ্কা মাথায় রাখতে হচ্ছে। টাইফয়েড শিশুদের জ্বরের অন্যতম কারণ, যা সালমোনেল নামের এক প্রকার ব্যাকটেরিয়া দিয়ে হয়। এই জীবাণু দূষিত খাবার বা পানীয়ের মাধ্যমে মানুষের অন্ত্রে ঢোকে। প্রবেশ করার পর নারীতে জীবাণু বংশবিস্তার করে, প্রদাহ সৃষ্টি করে। এক পর্যায়ে রক্তের মাধ্যমে এই জীবাণু শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়ে। রোগের লক্ষণগুলোর মধ্যে উল্লেখযোগ্য হলো ক্রমান্বয়ে বাড়তে থাকা জ্বর, যাতে শিশু খুব দ্রুত অসুস্থ হয়ে ওঠে। ঠোঁট জিহ্বা থাকা, পুরো শরীর যেন শুষ্ক হয়ে যায়। অনেক সময় জ্বরের সঙ্গে পাতলা পায়খানা হয়ে থাকে। পেট ফাঁপা দেয়। খুব দ্রুত চিকিৎসা শুরু না করলে জটিলতা হতে পারে। শিশুদের জ্বরের একটি জরুরি কারণ হলো নিউমোনিয়া, যা ব্যাকটেরিয়া বা ভাইরাসের মাধ্যমে হয়ে থাকে। এখানে জ্বরের সঙ্গে থাকে শ্বাসকষ্ট, কাশি। রোগটি মারাত্মক হলে শিশুর শরীরে অক্সিজেনের ঘাটতি পড়ে। বাংলাদেশে শিশুদের জ্বর, কাশি, শ্বাসকষ্টের প্রধান কারণ এখন নিউমোনিয়া। এটা ভুলে গেলেও চলবে না। শিশুদের নারীতে ব্যাকটেরিয়ার সংক্রমক জ্বরের পাশাপাশি শিশুর পেট ব্যথা, পাতলা পায়খানার সঙ্গে রক্ত আমাশার লক্ষণ দেখা দিতে পারে। সেই ক্ষেত্রে চিকিৎসা না নিলে এর অবস্থা আরও গুরুতর হওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও আপনার শিশুর জ্বর বা ঠান্ডা হলে যে অন্য লক্ষণগুলোর দিকে আপনার বিশেষ দৃষ্টি রাখতে হবে। শরীরে কোনো ফুসকুড়ি উঠছে কিনা, শিশুর প্রাণচাঞ্চল কেমন, ঝিমুনি ভাব নির্জীব হয়ে আছে কিনা, কিনা ঢোক গিলতে কষ্ট হচ্ছে কিনা, মুখ দিয়ে লালা ঝরছে কিনা, বুকে ওঠানামা করার সময় নিচের অংশ ডেবে যাচ্ছে কিনা, শিশুদের ক্রমাগত কেঁদেই চলেছে কিনা, কান দিয়ে পুষ পড়ছে কিনা, এই দিকেও আপনার বিশেষ লক্ষ্য রাখতে হবে। এইসব কোনো সমস্যা দেখা দিলে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা করতে হবে। এখন জেনে নেই শিশুর জ্বর বা ঠান্ডা হলে এ থেকে পরিত্রাণ পাওয়ার কিছু সহজ উপায়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। জ্বর 100 ডিগ্রির বেশি হলে নির্দিষ্ট মাত্রায় প্যারাসিটামল দিতে হবে। যেমন 9 থেকে 10 কেজি একজন শিশুর জন্য 1.5 চামচ করে সাপোজিটর দেওয়া যায়। আর জ্বর দ্রুত গতি নামানোর জন্য বাইরেও ব্যথানাশক বা অন্য কোনো ওষুধ ব্যবহার করা যাবে না। শিশুর জ্বর খিঁচুনি ভোগে, তাদের জ্বরের সঙ্গে খিঁচুনি ঠেকাতে প্যারাসিটামলের পাশাপাশি চিকিৎসকদের নির্দিষ্ট নির্দেশনা অনুযায়ী ডায়াজিপাম খাইয়ে দিতে হবে। সর্বোপরি আপনার শিশুর যথেষ্ট পরিমাণ খেয়াল রাখতে হবে যাতে শিশু এ ধরনের সমস্যায় না ভোগে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।